নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা। আজ আমি আমার খুব কাছের এবং আমার খুবই প্রিয় ছোট্ট বোন মোনালিসা কর অধিকারীর কলমে দুটি লেখা আমি পরপর পাঠ করে শোনাচ্ছি। আর প্রথমেই আমি মোনা বোনের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওর প্রথম লেখাটির ছোট্ট একটু পরিবর্তন করেছি। যেহেতু আমি একজন পুরুষ হিসাবে পাঠ করছি, আর সেই হিসাবে আমার সুবিধার জন্যই। আর দ্বিতীয় কবিতাটি মেয়েদের কণ্ঠেই ভালো লাগবে, তবুও আমি চেষ্টা করেছি। আশা করি এই ভুল ত্রুটি মোনা বোন দাদা হিসাবে অবশ্যই ক্ষমা করবেন, এবং আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং মোনা বোনের এই লেখা আর আমার কণ্ঠে পাঠ আপনাদের পরিজনদের কাছে শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই রাখবেন। শুরু করছি মোনা বোনের প্রথম কবিতা, বড় একা লাগে আমার। আমি আজ বড্ড একা, জানিস। ব্যস্ততার বাহানায় সেদিন যখন চলে গেলি, চোখের জল বাঁধ মানেনি। প্রত্যেকটা রাতে শুধু বালিশ ভিজেছে, আমার বালিশটাই শুধু আমার কষ্টের সাক্ষী ছিল। কি করব বল, পুরনো অভ্যাস যে। এই বুঝি তোর মেসেজ এলো, কিন্তু কই, ফোন খুলে বারে বারে দেখতাম তুই অনলাইন, কিন্তু একটা মেসেজও তুই দিসনি। অপেক্ষায় থাকতে থাকতে চোখের জল শুকিয়ে যেত। আজ তোর নতুনের ভিড়ে আমি বড্ড বোকা, তাই না? সত্যি তাই, হারিয়ে গেছি আমি, হারিয়ে গেছে আমার সব ভালো লাগাগুলো। ভুলতে বসেছি নিজেকে আর নিজের সব চাহিদাগুলোকে। অনায়াসেই টুকরো টুকরো করে বিসর্জন দিয়েছি। পারলাম না আর ভালো থাকতে। ভেবেছিলাম তুইও হয়তো ভালো নেই, কিন্তু কই। ওই তো সেদিন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সিগন্যালে দেখলাম তোর নতুনের সাথে। বেশ মানিয়েছে রে তোদের দুটিকে, পরনে দুজনেই বেশ ম্যাচিং, ঠিক যেমনটা থাকতো আমার সঙ্গে। তবে তোর ওই হাসি খুশি চেহারায় একটা কষ্টের ছাপ কিন্তু আমার চোখে ভেসে উঠেছিল। চোখের নিচে কালো দাগটাও বেশ স্পষ্ট বোঝা যাচ্ছিল। তোকে দেখতে দেখতে দুই চোখ জলে আবছা হয়ে গেল, জানিস। বেখেয়ালি হয়ে তোকে দেখার জন্য কখন যে মাঝ রাস্তায় চলে গেছিলাম নিজেও জানি না। এটাই কি নিয়তি ছিল? তোকে দেখার পর থেকে আজ 11 দিন, জানিস, দু চোখের পাতা এক করতে পারি না। খিদে, তৃষ্ণা, ঘুম, ক্লান্তি সব চলে গেছে। কেন এভাবে আমায় ফাঁকি দিলি? আমি যে বোকার মতো ভালোবেসেছিলাম তোকে, আর তার মাসুল আজ প্রতি পদে পদে গুনতে হচ্ছে। ভালোবাসার আরেক নাম ছলনা, এটা বুঝিনি, জানিস। চোখ বন্ধ করে ভরসা করেছিলাম তোকে, তোর দেওয়া প্রতিশ্রুতিকে। এইভাবে ভেঙে গুড়িয়ে দিবি কখনো ভাবতেও পারিনি। ভালো থাকার জন্য চলে গেলি তোর একদিনের আলাপ হওয়া বন্ধুটির সঙ্গে। কেন রে, আমি কি তোকে ভালো রাখতে পারতাম না? কি এমন পেলি ওর মধ্যে যা আমাদের 12 বছরের সম্পর্কে ভাঙন ধরালো? সত্যি আমি বড্ড বোকা রে। কিছু মিথ্যে প্রতিশ্রুতি আমার জীবনটা তছনছ করে আমায় বানিয়ে দিল জীবন্ত লাশ। বেঁচে আছি ঠিকই, তবে সার নেই শরীরে, ইচ্ছে নেই মনে, খুশি নেই দু নয়নে। একটু একটু করে নিজের দুঃখগুলোকে লুকিয়ে রেখেছি বাক্সবন্দি করে। চোখের জল লুকোতে আজ
বৃষ্টি আসলেই ছুটে যাই। কত না বলা কথা, না পাওয়া আশা, আজও মনের জানালায় ভিড় জমায়। যেতে বললেও কথা শোনে না, বড্ড অবুঝ রে ওরা। ভোলা কি এতই সহজ? কথা ছিল হেঁটে যাব ছায়াপথ, আজও আছে গোপন ফেরারি মন। বেজে গেছে কখন সেই টেলিফোন, কখন সেই টেলিফোন। মনোমনের কলমে আমার দ্বিতীয় কবিতা, হারিয়ে যাওয়া বসন্ত। দেখতে দেখতে 7টা বসন্ত কাটিয়ে দিলাম জানিস তোকে ছাড়া। আজও ওই পাশের বাড়ির কোকিলটা ডাকে ঠিক আগের মতোই, কিন্তু কিন্তু আমার কানে যেন সেই সুরটা বাজে না। সেই যে চাপা দিঘির পাড়ে ওই পলাশ গাছটায় আজও ঠিক ঠিক করছে ফুল, কিন্তু আর খোপায় বাঁধি না জানিস। এই তো আবারও রং খেলার দিন আসছে, কিন্তু সাথী কই? সে বছরও তুই লুকিয়ে লাল আবির মাখিয়ে বলেছিলি শুভ দোলযাত্রা, কিন্তু সত্যি কি ওটা শুভ ছিল? এখনো আবির মাখি, কিন্তু আবিরের ওই মিষ্টি গন্ধটা আর পাই না। পাড়ার বাচ্চাগুলো খুব ছুটে আসে রং দেবে বলে, কিন্তু আমি লুকিয়ে থাকি অন্ধকার ঘরের এক কোণে। সে বছর হোলিতে আমার স্মৃতিতে লাল আবির দিয়ে বলেছিলি হবি নাকি আমার রাধা। জানিস ওই পলাশ গাছটা যেন অঝরে কাঁদে আজ আমায় দেখলে। কত স্মৃতি যেন জড়িয়ে আছে। দিঘির পাড়ে যখন আনমনে যাই হারিয়ে, এক ঝাঁক মাছেরা দল বেঁধে এসে আমার কান্নার সাক্ষী হয়। এক কাল বৈশাখী ঝড় এসে আমার ক্ষত বিক্ষত করে আছড়ে কামড়ে যেন শেষ করে দিল। আজ নিজের ছায়াকে দেখল যেন ভয় হয়। যদি বলিস কারণ, এই ছায়াতে যে তোকে উপলব্ধি করতাম, কিন্তু আজ যে দেখি আমি তুই হারা। আমার দুঃস্বপ্নের হোলিকে ভুলতে চাই, মিথ্যে রঙে রঙিন হওয়ার স্বপ্নগুলোকে ছুঁড়ে ঝেড়ে ফেলে দিতে চাই, ঠিক বসন্তের ঝরা পাতার মতো। ব্যস্ত ছিলাম, কেন এলি, কেন দিলি কিছু মিথ্যে স্বপ্ন? একটু একটু করে খড়কুটো দিয়ে সাজিয়েছিলাম আমার স্বপ্নের ঘর। আচ্ছা, আজও কি দেখিস রাতের আকাশের তারা খসা? এখনো কি তারা খসলে কিছু চাস মনে মনে? জানিস লোকে আমায় এখন পাগলি বলে। সন্ধ্যা হলেই এক মনে নির্জনে বসে তারাদের গুনি। সবাই বলে তারা আবার গোনা যায় নাকি, কিন্তু আমি রাতের আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্ত তারা, নক্ষত্র আর জ্যোতিষ্কের লুকোচুরি খেলা দেখি আর মুচকি হেসে বলি ভালো আছি, ভালো থেকো, খুশির ঠিকানায় চিঠি লিখো। আমার প্রতিটি না বলা কথা ওই খসে পড়া তারাদের বলি। আজ আমার সবচেয়ে প্রিয় বন্ধু রাতের আকাশ, পূর্ণিমার চাঁদ। সেদিনও ছিল দোল পূর্ণিমা, তোর আমার শেষ দেখা। আজ বড্ড বুড়িয়ে গেছি জানিস, চামড়াগুলো কুঁচকে গেছে, মুখে নেই সেই চনমনে হাসিটাও। হয়তো দেখলে আর চিনতেও পারবি না আমার বসন্ত যে কখন যায় আর কখনই বা আসে, কিছুই অনুভব করতে পারি না আজ। কখনো আমায় মনে পড়লে বৃষ্টির এক ফোঁটা জল হয়ে এসে আমায় ধুইয়ে দিয়ে যাস, আর নয়তো রাতের আকাশের উল্কা হয়ে ছুটে এসে ধরা দিস আমার ভেঙে যাওয়া এই বুকে। যেখানেই থাকিস, যেভাবেই থাকিস, দূর থেকে আজও বলি ভালোবাসি, ভালোবাসি।
দূর থেকে আজও বলি, তোকে ভালোবাসি, ভালোবাসি। নমস্কার। মোনালিসা কর অধিকারীর কলমে পরপর দুটি লেখা আপনাদের আমি পাঠ করে শোনালাম আমার কণ্ঠে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর মোনালিসা বোনকে উৎসাহিত করবেন। আর সকলে ভালো থাকবেন সব সময়। এভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।